wabarakatuh. Welcome to my channel Perfect Cooling Point Refrigeration. আজকে আমরা চলে আসলাম হিটাচি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন ইনস্টলেশনের জন্য। তো কিভাবে একটা ওয়াশিং মেশিন ড্রেন লাইন এবং কি ইনলাইন পাইপ কিভাবে জয়েন করবেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন দেখছেন আপনারা আমরা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের কিভাবে পিছনের 4টি লক আছে। হিটাচি ওয়াশিং মেশিনের 4টি লক থাকে, লকগুলো খোলার সিস্টেম। এগুলো আমরা খুলতেছি, খুলে সবগুলো খুলে ফেলতে হবে, না হলে আপনার মেশিন চালু করলে এগুলো না খুলে সেক্ষেত্রে মেশিন নষ্ট হয়ে যাবে, হাই স্পিডে ভাইব্রেশন করবে, সেক্ষেত্রে সমস্যা পড়ে যাবে মেশিন। তো আপনারা সাথে থাকুন কিভাবে আমরা খুলি, কিভাবে এটা পাইপ লাইনগুলো সেট আপ করি, পার্ট টু পার্ট আপনারা দেখবেন ইনশাল্লাহ। এই যে আমাদের খোলার কার্যক্রম চলতেছে, আমরা একটা একটা করে চারোটাই খুলে ফেলবো। তো এগুলা সেফটি স্বরূপ দেওয়া হয়, যেগুলো আপনার দূর দূরান্ত থেকে আসলে ক্যারি করার সময় কোনো প্রবলেম যেহেতু ড্রামের না হয়, সেজন্য এই ড্রাম লক কিট ব্যবহার করা হয়। এই ড্রাম লক কিটটা প্লাস্টিক এবং রাবার জাতীয় থাকে, খুব যত্ন সহকারে খুলবেন। এই যে এটা হচ্ছে কিট, এরকম 4টা কিট থাকে লক কিট, এগুলা একটা একটা করে খুলে ফেলতে হবে। এগুলো খোলার পরে আপনার তারপরে বাকি কাজগুলো করতে হবে। তো এর ভিতরে আমরা দেখছি ভিতরে কি আছে। ভিতরে একটা ইনলাইন পাইপ আছে আর এক প্যাকেট ম্যানুয়াল বই আছে। তো এটা হচ্ছে সাথে স্ক্রু থাকবে, তারপরে ড্রাম লকের খোলার পরে যে জায়গাটা খালি থাকবে ওখানে ডেড ক্যাপ থাকবে প্লাস্টিকের, যেগুলো আমরা লাগিয়ে দিব। চারোটা খোলার শেষ আমাদের। খোলার পরে আমরা এই যে এটা হচ্ছে ইনলাইন পাইপ, তারপর আমরা এগুলো হচ্ছে ডেড ক্যাপ, যেগুলো আপনার ড্রাম লক কিটে খোলার পরে এই প্লাস্টিকের কিটগুলো লাগাইতে হবে গ্যাপগুলো পূরণ করে দেওয়ার জন্য, না হলে আপনার পোকামাকড় ইঁদুর এগুলো ঢুকে ভিতরে নষ্ট করে ফেলবে। যেগুলো যেন না নষ্ট করতে পারে এই জন্য আমরা এগুলা কোম্পানি ফ্রি দিয়ে দেয়, লাগাই দিতে হবে। 4টা গ্যাপ খালি আছে, 4টা গ্যাপেই কিট খোলার পরে এই ড্যাপটা ভালো করে লাগাই দিবেন। লাগানোর পরে মোটামুটি আমাদের পুরো মেশিনটা এখন বর্তমান রেডি হয়ে গেছে। এই যে আমরা ড্রেন লাইন পাইপটা খুলতেছি, খোলার পরে এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। আর এটা হচ্ছে ফ্লাগ, চেকিং ফ্লাগ -13 অ্যাম্পিয়ারের। তো সেক্ষেত্রে ভালো একটা সকেট যেহেতু লাগানো থাকে এটা ভালোভাবে দেখবেন, তারপরে ভালো সকেট যদি না লাগানো থাকে কাস্টমারকে প্রোভাইড করবেন ভালো লাগানোর জন্য। আর এটা হচ্ছে ড্রামের নিচে যে খালি জায়গাটা থাকে, ওই খালি জায়গাটা যেহেতু ঢেকে দেওয়া লাগে, ঢেকে দেওয়ার জন্য এই প্লাস্টিকের কিটটা কোম্পানি ফ্রিতে দেয়, অনেকে লাগায় না। এটা লাগাই দিবেন সেফটি স্বরূপ, তাহলে নিচ থেকে কোনো ইঁদুর পোকামাকড় এগুলো ভিতরে ঢুকতে পারবে না। এগুলোর চারিপাশে কিন্তু আপনার এটার গাম থাকে, গামটা আপনার এটা পলি করা থাকে, পলিটা তুলে সুন্দর করে তারপরে ভাঁজ মধ্যে বসিয়ে লাগাবেন। লাগানোর পরে এটা ভালো করে চেপে দিবেন, চেপে চেপে চারিপাশে চেপ দিয়ে লাগাবেন। চাপার পরে সুন্দরভাবে লেগে যাবে, কারণ এটাতে অনেক ভালো মানের আঠা ইউজ করা হয়। এটা চাপ দিলে মোটামুটি ভালো করেই লেগে যাবে। ঠিক আছে, তো আমরা লাগাচ্ছি, আমাদের মোটামুটি লাগানো প্রায় শেষের দিকে। পরে এটার ভিতরে আপনার চারপাশে স্ক্রুর জন্য ঘাট দেওয়া আছে, আপনার স্ক্রুগুলো লাগাই ফেলবেন। ঠিক আছে, আমাদের লাগানো শেষ। তারপরে আমরা মেশিনটা সোজা করলাম, সোজা করার পরে পিছনে নিয়ে লাগানোর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেল বাল্ব, এখানে বেসিন লাইন করা আছে। বেসিন লাইনের সাথে লাইনটা খুলে আমরা এখানে জয়েন করব একটা টির সাহায্যে। আর এটা হচ্ছে ডেলিভারি লাইন, যেটা ময়লা পানি যাওয়ার লাইন। পরে আমরা অ্যাঙ্গেল বাল্বটা টাইট করে নিয়েছি, পরে আপনার বেসিনের পাইপটা খুলছি, কিছুটা পানি পাইপের ভিতরে আছে, এগুলো পড়বে। তো পানিগুলো যদি বেশি না পড়ে ভালো করে টাইট দিয়ে খুলে নেবেন।
খুলে একটা মগ নেবেন, মগের ভিতরে পানিগুলো ফেলাবেন, ভালো করে কাইট করে ঢেলে নেবেন। তারপর বাকিটা আপনার ড্রেন পাইপের ভিতরে দিয়ে দিবেন, যেতে পানি থাকলে পানিগুলো যেতে চলে যায়। তারপর আমরা ইনলাইন বাল্ব 5 থেকে এগুলো খুলছি, লক খোলার পরে এখানে একটা 1/2 ইঞ্চি টিপ, 2টা নিপিল আর একটা সেট ট্যাপ। তো আমরা এই 1/2 ইঞ্চি টিটা অ্যাঙ্গেল বাল্বের সাথে কানেক্ট করব। আগে আপনার ট্যাবলন ট্যাপ দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন, তারপরে দেন এটা ফিট করবেন। ঠিক আছে, যেহেতু আমরা এখানে 2টা লাইন কানেক্ট করব, সেক্ষেত্রে আমাদের টি প্রয়োজন আছে। এই যে আমাদের টি লাগানো শেষ হয়ে গেছে। এখন আমরা নিপিলগুলো লাগাবো, 1/2 ইঞ্চি নিপিলগুলো। একটা নিপিল আমাদের লাগানো শুরু হচ্ছে। এই নিপিলের ভিতরে আমরা বেসিনের ইনলাইন ফাইভটা লাগাবো। আর আমাদের ওয়াশিং মেশিনের যে ইনলাইন ফাইভের যে লকটা আছে, এই লকটার স্ক্রুগুলো ভালো করে খুলে নেবেন চারপাশে। খোলার পরে ভিতরে যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা ফালাই দিবেন। যেহেতু আমরা অ্যাঙ্গেল বাল্বের ভিতরে সেট আপ করবো, সেক্ষেত্রে এই প্লাস্টিকটা ফালাই নিতে হবে। ফালাই নেওয়ার পরে আমরা যে নিপিলটা লাগাবো, এই নিপিলটা প্রথমে আমরা এখানে লাগাই নিব কাজের সুবিধার্থের জন্য। তো ভালো করে স্ক্রুগুলো একটু অ্যাডজাস্ট করে নেবেন, এটা গ্যাপ অনুযায়ী 4টা স্ক্রু সমানভাবে টাইট দিয়ে একটু আগায় নেবেন। তারপরে দেন আপনার এই 1/2 ইঞ্চি নিপিলটা বসাবেন। নিপিলটা বসানোর পরে মোটামুটি চারপাশটা যেহেতু সমান গ্যাপ থাকে, ভালো করে বসিয়ে নেবেন। বসার পরে এই যে একটা কথা আছে, এখানে যে স্টিলের গাঁটটা দেওয়া আছে লকটা, এটা আপনার 4 পেজ সমান খুলে নেবেন। 4 পেজ সমান খোলা হয়েছে। তারপরে আপনার এটা নিপিলটা লাগাবেন। নিপিলটা সুন্দর করে সোজা করে বসিয়ে নেবেন। আমরা স্ক্রু একটু হালকা লুজ দিয়ে নিচ্ছি ভালো করে সমান বসার জন্য। সমান করে বসানোর পরে এই যে আমরা আস্তে আস্তে এগুলা এই যে চারপাশে সমান করে তারপরে টাইট দিতে হবে। এই পাশে একটু টাইট দিবেন, আরেক পাশে একটু টাইট দিবেন, তারপর আরেক পাশে একটু টাইট দিবেন। চারপাশে সমানভাবে টাইট দিয়ে এটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পরে আমরা ভালো করে টাইট দিয়ে নিব। তার আগে আমরা চারপাশে দেখতেছি ভালোভাবে সমানভাবে চারপাশে সমানভাবে গ্যাপটা আছে কিনা। এক পাশে বেশি টাইট দিয়ে দিলে সেক্ষেত্রে প্রপারলি 100% ভাবে এটা লকটা ফিটিং হবে না। ফিটিং না হলে ঠিকমতো আপনার পানি লিকেজ করবে। ঠিক আছে, এই যে আমরা মোটামুটি চারপাশে সমানভাবে এটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা ভালো করে টাইট করে নিব। আপনার এক পাশেটা পুরোপুরি টাইট দিবেন না, অল্প একটু টাইট দিয়ে পরে আরেকটা টাইট দিবেন। এরকম করে চারোটাই ভালো করে টাইট দিয়ে নেবেন। ঠিক আছে, এটা ভালো মানের প্লাস্টিকের নিপিলগুলো লাগাবেন, কম দামি নিপিলগুলো লাগাবেন না, তাহলে ফেটে যাবে। তো আমাদের মোটামুটি স্ক্রু চারোটাই টাইট দেওয়া হয়ে গেছে। পরে আমরা এই যে স্টিলের নিচে যে প্লাস্টিকের লকটা, এটা আমরা টাইট দিয়ে নিব। এই যে এভাবে ঘুরিয়ে টাইট দিয়ে নেবেন। নেওয়ার পরে এটার ভিতর যে রাবার গ্যাসকেটটা আছে, রাবার গ্যাসকেটটা উপরে প্লাস্টিক নিপিলের সাথে ফিট হয়ে যাবে, তাহলে কখনো পানি লিক হওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে টাইট দিয়ে নেবেন। এই যে আমাদের টাইট দেওয়া শেষ। এখন আমরা এই টির ভিতরে অ্যাঙ্গেল বাল্বের ভিতরে যে টি সেটআপ করছি, টির ভিতরে আমরা এটা লাগাচ্ছি। সোজা করে লাগাইবেন, ঘুরে ঘুরিয়ে। বাঁকা করে লাগাতে গেলে পেঁচটা নষ্ট হয়ে যাবে, এটা ভালো করে খেয়াল করবেন। ঠিক আছে, এটা হাতের টাইট দিলে যথেষ্ট, এটা আপনার র্যান্স ব্যবহার করতে হবে না, যেহেতু প্লাস্টিকের কিট। তো আমরা হাত দিয়ে মোটামুটি ভালোভাবে টাইট করে নিচ্ছি। ভালোভাবে টাইট হয়ে যাচ্ছে, তাহলে আর পানি লিক করার সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, তো আপনারা কন্টিনিউ ভিডিওটা করতে থাকেন। তার পাশে আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা নতুনভাবে আমরা যখন ভিডিও আপলোড দিব তখন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে বেসিনের ইনলাইনের পাইপটা, যেটা আমরা খুলছিলাম প্রথমে। এখন আমরা এটা লাগিয়ে নিচ্ছি। তাহলে আমাদের ওয়াশিং মেশিনের ইনলাইন পাইপের জন্য লকটা সেট আপ হয়ে গেছে, এবং কি বেসিনের ইনলাইন। এখন আমরা ওয়াশিং মেশিনের যে ইনলাইন পাইপটা আছে, পাইপটা ঠিকমতো লকটা সেট আপ হয় কিনা আমরা চেক করে দেখব। হয়ে গেছে। ঠিক আছে, সেক্ষেত্রে আর আমাদের টেনশন নেই। তারপর হচ্ছে এই যে আরেকটা মাথা, এটা আমরা বেসিনের ভিতরে মেশিনের ভিতরে লাগাবো। তো এই আমরা পুরোপুরি খুলে ফেললাম। খুলে আমরা এখন মেশিনটাকে আগে নিব। তার আগে আমরা এখানে যে
আওয়ার ডেলিভারি লাইন যে পানির পাইপটা আছে, তো এই পানির পাইপটা ক্লিয়ার আছে কি না আমরা একটু দেখব। সেক্ষেত্রে আমরা পানি নিয়ে আসলাম, পানি নিয়ে পানির ঢেলে দেখতেছি যে লাইনটা ক্লিয়ার আছে কিনা। আপনারাও সবসময় চেক করে নেবেন, নাহলে মেশিন লাইনটা লাগালে যখন আমরা কাপড়টা ওয়াশ করবো পানিটা আবার রিটার্ন ব্যাক করে চলে আসবে। এটা ক্লিয়ার করে নেবেন, চেক করে ক্লিয়ার করে নেবেন। এই যে আমাদের মেশিনের ড্রেন পাইপটা, যেটা ডেলিভারি লাইন, ময়লা পানি যাওয়ার জন্য লাইনটা, আমরা এটা এখানে ঢুকিয়ে দিব। মেশিনটা আমরা আগায় নিয়েছি, এটা মোটামুটি একটা সেট আপে নিয়ে আসছি। এই যে আমরা এটা ঢুকিয়ে দিচ্ছি। পরে দেন আপনার যে ইনলাইন পাইপটা, হ্যাঁ, ইনলাইন পাইপটা আমরা কানেক্ট করে নেব মেশিনের সাথে। এই যে পাইপটা নিয়ে আসলাম আমরা, পেঁচের মাথাটা আমরা এখানে লাগাই নিচ্ছি, মেশিনে ইনলেট বাল্বের সাথে লাগাই দিচ্ছি। ইনলেট পাইপটা যেটা আপনার কুল দেওয়া আছে, এখানে কুল সেট আপ করা আছে। আমাদের বাংলাদেশি মেশিনের সবগুলোই কুল থাকে, এখানে হট অ্যান্ড কুল দুটো লাগানো হয় না, একটাই থাকে লাইন। আর অপর পাশের মুখটা আমরা লকটা এই অ্যাঙ্গেল বাল্বের ভিতরে যে আমাদের ইনলাইট ফাইভের যে লকটা লাগাইছি ওই লকের ভিতরে আমরা সেট আপ করে নিব। যে আমরা লকটার সামনে দিকে চাপ দিয়ে ধরে লাগাইলেই লেগে যাবে, ঠিক আছে। দেখেন কীভাবে লাগাইতে, এটা চাপে ধরে লাগাইতে হয়, যে লেগে গেছে আমাদের শক্তভাবে। এখানে আর মোটামুটি শক্তভাবে লেগে যাবে লকটা, আর এখানে কোনো প্রবলেম হবে না। আমরা পানিটা ছেড়ে দেখবো পানিটা লিক করতেছে কিনা। আমরা অ্যাঙ্গেল বাল্বের নজলটা খুলে দিয়েছি, পানিটা খুলে দিয়েছি, আর কোনো জায়গাতে পানি পড়তেছে কিনা আমরা খেয়াল রাখতেছি। এই যে আমরা দেখলাম কোনো জায়গায় কোনো পানি লিক করা নেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের কাজ কমপ্লিট। আমরা এখন মেশিনটা চাপাই দিব। এই যে মেশিনটা চাপাই দিচ্ছি। তো চাপানোর আগে খেয়াল রাখতে হবে পাইপগুলো সবগুলো ঠিকমতো লাগানো আছে কিনা, খেয়াল রেখে তারপর এটা ইয়ে করতে হবে, ঠিক আছে। আমাদের কাজ মোটামুটি শেষ। তো সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের কাছে আমরা নিয়ে আসতেছি। একটা মেশিন কীভাবে চালিয়ে দেখাইতে হয়, প্রোগ্রাম সেটআপগুলো আমরা অনেকগুলো ভিডিও, আমাদের অসংখ্য ভিডিও আছে, এক একটা ব্র্যান্ডের এক একটা সিস্টেমের প্রোগ্রাম, সবগুলো প্রোগ্রাম আপনার মোটামুটি আমাদের ইউটিউব চ্যানেলে আছে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কন্টিনিউ দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে আমাদের নিত্য নতুন এগুলা কীভাবে রিপেয়ার হবে, কীভাবে এরর কোড আসবে, কীভাবে কী প্রবলেম হবে, এগুলো সবগুলো ভিডিও আপনাদের এক এক করে আমরা দিব।